তোর মুখের দিকে তাকায়া আমার এই জীবন পার করে দিতে পারমু। না মা, আমি জানি তুমি আমার দিকে তাকিয়ে। কে? ভাইয়া তুমি? আছেন, বসে আছেন। কেমন আছিস? হ্যাঁ ভালো আছে। দ- ভাইয়া কে উনি? আসলে বোন, তোরে দেখাইতে নিয়ে আইছি। তোর ব্যাপারে সব কিছু খুলে কইছি ওনারে, উনি রাজি আছে। এখন তুই যদি রাজি থাকস তাইলে আমরা সামনে আগাইতে পারি। শোনো ভাইয়া, মাইয়া মানুষের বিয়ে একবারই হয়, আর এই কথাটা কতবার কমু তোমা করেন। আর আমি কি কোনো সাহায্য লেগা তোমাকে তারে গেছিলাম? তাহলে পরে কেন তোমরা আমার পিছনে লাগছো? দেখ বোন, মানুষের নানান জনে নানান কথা কয়। তোর তো আর এমন একটা বয়স হয়ে যায়নি, তোর তো এখনো বিয়ার বয়স আছে। তুই তোর বুড়ো হয়ে যাস নাই। সেই 1 বছরের বাচ্চাটারে রেখা তোর স্বামী মরে গেছে, তারপর থেকে তুই জিদ ধরে বসে আসছিস তুই আর বিয়া ববি না, তোর পোলারে মানুষ করবি। মাশাল্লাহ, এখন তো তোর পোলা বড় হইছে, এখন তো রাজি হ। তোমরা যে এত বিয়া বিয়া করো, আমি যদি এখন বিয়া বই আমার পোলাডারে 6 মাস 1 বছর হ্যাঁ ভালো জানবো। হ্যার পরে যখন হ্যার ঘরে একটা আইব, তারপরে আমার পোলাটা পর হয়ে যাইব। শোনো, আমি আমার পোলার বাপ, আবার আমি আমার পোলার মা। আমি যে কয়দিন বেঁচে থাকুম, আমার পোলাটার মুখের দিকে তাকায় আমি আমার জীবনটারে পার করে দিব। তারপর তোমরা আমার বিয়ের লেগে পাগল হইও না, আমারই আমার মতো থাকতে দাও। ঠিক আছে, তুই যেহেতু চাইতেছিস না, আর তুই যদি তোর মতন সুখে থাকতে পারোস, আমরা আর তোরে চালাবো না। উনি যেহেতু ওনার সন্তান নিয়ে একা থাকতে চাচ্ছে, থাকতে দেন না ভাইয়া। আমার মনে হয় উনি রাইট আছে। ঠিক আছে বল, আমরা তাইলে আজকে আসি। ভাইয়া, রান্না করা আছে, একটু কিছু মুখে দিয়ে যাও। না আপু, এখন আমরা খাবো না, অন্য সময় আসবো। আচ্ছা, তাহলে ভালো থাকিস। ঠিক আছে। মান, কি হয়েছে বাবা? বড় মামা আসিল। হ্যাঁ আইছিল তো। কি হয়েছে বড় মামা? অজানা তোর কাম নাই। তোমরা কত কইতাছিলা, আমি বাইরে দাঁড়ায় সবই শুনছি। মা, আমি কি তোমার অনেক কষ্ট দিই? না বাজান, আরে তুই আমার কষ্ট দিবি কেন? তুই তো আমার জীবনের সর্বসুখ। তোর মুখের দিকে তাকায়া আমার এই জীবন পার করে দিতে পারমু। না মা, আমি জানি তুমি আমার দিকে তাকায়া তুমি নিজেরও কষ্টে দিতাছ। আমি এখন বড় হয়েছি মা, আমি সবই বুঝি। তুই কিচ্ছু বুঝোস না। কি বুঝোস তুই? তুই ঠিকঠাক মতো পড়াশোনা কর, আমি এটাই চাই। তোরে নিয়ে আমার অনেক স্বপ্ন রে বাবা। তুমি আমার কথা দাও, এখন থেকে তুমি আর কাজে যাবা না। তুমি আমার